সমস্যা কি বলেন? সমস্যা আমার এই হাতটায় ব্যথা, এইখানটায় খুব থেকে থেকে লাগে। থেকে থেকে লাগে? কীভাবে ব্যথাটা হয়েছে আমি ঠিক বলতে পারবো। লাগা ব্যথা কি কি ব্যথাটা অনেকদিন, প্রায় 1 বছরের ওপর থেকে আছে। 1 বছর থেকে ব্যথা আছে, তাই তো? হাতে ঠিক মতো বল পান? হ্যাঁ, বল পাই। অনেক সময় এইভাবে কিছু ধরতে গেলে লাগে। আচ্ছা আচ্ছা, কিছু ধরতে গেলে লাগে। হ্যাঁ, কিছু ধরতে গেলে লাগে। যদি বাইসে একটু চাপ লাগে, জাহাজ জ্বর লেগে যায়। আচ্ছা, কোনো ভারী জিনিস ওঠাতে পারেন? হ্যাঁ, উঠাতে পারি, সময় বেশি লাগে। ওঠাতে সময় সমস্যা নেই। সময় বিশেষ লাগে। আর ছবিটা এনার উপর। জোর লাগছে তো, লাগছে? প্রথম মোড়াটা একটু জোর নেই। ভালো হয়ে যাবে। আচ্ছা, পরে হাতে দিন। এটা কোনো সমস্যা লাগছে। এখন আপনার হাতটা যন্ত্রণা করছে। ছাড়েন। শক্ত করে দিন। লাগছে না? এ সাইডে, এ সাইড, এখানে উপরে সেরকম লাগছে, কোথাও লাগছে। লাগছে না? এখানে এইটা লাগছে। লাগছে। রিল্যাক্স। শক্ত করবে না কাকু, শক্ত করছেন, হাত শক্ত করছেন। নিচ করে দেখো। নিচে দিলে লাগছে না, তাই তো? দেখেন না, লাগছে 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 লাগছে, কতটাই লাগছে, তাই তো? কোথায় লাগছে। ওই হাতে জমা করেন তোমার তখন একবার। আলাদা করে দেখুন, আবার ওই করছেন কেন? অনেকটা সেরে গেছে আপনার, সেরে যায়নি? দেখুন তারপরে একটু লাগছে আমার। সামান্য লাগছে, কিন্তু আপনি তো সহ্য করতে পারছেন। আচ্ছা, ওটার সাথে কোনো তুলনা নেই। আপনি তো না, সেটা নেই, সেটা নেই। ব্যাস, এবার যতটা আছে ওটা কেটে যাচ্ছে, ঠিক আছে? একদম বের হবে। আমার কিন্তু পাটা যন্ত্রণা করছে, খুব যন্ত্রণা করে না। ঘুম বেরিয়ে যাচ্ছে। এবার দেখুন। লাগছে একটু সামান্য। এটা তো খুব লাগলো। সেটি আসছে। নিতিন গেছে মাঝে বেশি নিতে হাতে বেশি আরে চাইবে নেই তো? আচ্ছা কাকু, দেখেন আর ব্যথা আছে কি দেখেন, এখন তো আপাতত নেই। ভালো করে চেক করেন। চেক করেছি। চেক করেন। হ্যাঁ, চেক করছেন? হ্যাঁ, করছি তো। আর আছে, আপনি ভালো করে দেখুন। আমি আর বুঝতে পারছি না এখন ব্যথা। আচ্ছা, আর বুঝতে পারছেন না ব্যথা আছে কিনা, আর বুঝতে পারছেন না? না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।